তো নমস্কার, আজকে আর একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের বেসিক্যালি এটা অপর সেট আছে যার মধ্যে প্রবলেম আছে, হাত থেকে পড়ে যাওয়ার পরে সেটটার মধ্যে প্রবলেম আছে। তার যে কম্বোর যে কানেক্টর ওটা ভেঙে গেছে, ঠিক আছে না? তো ওটাকে কিভাবে আমরা নর্মালি ফ্রেশভাবে চেঞ্জ করব এবং কি মেথডে চেঞ্জ করব স্টেপ বাই স্টেপ আমরা দেখাবো। যদি কম্বো খারাপ হয় তো কম্বো তো সবাই চেঞ্জ করে নেয়, কিন্তু যখনই পিন ভেঙে যায় তখনই সমস্যাটা চলে আসে। তো চলুন আজকে আমরা দেখব। মডেল আছে Oppo A55, কানেক্টার চেঞ্জ করব কিভাবে, কি প্রসেস থাকবে, কি কি টুলসের প্রয়োজন আছে সব কিছু। আর বলে রাখি, যদি কেউ মোবাইল রিপেয়ারিংয়ের কোর্স করতে চান তো আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। বেসিক টু অ্যাডভান্স, চিপ লেভেল, হার্ডওয়ার্ক, A to Z সব কিছুই থাকবে আমাদের এই মোবাইল রিপেয়ারিং কোর্সের মধ্যে। তো চলুন সর্বপ্রথম আমরা দেখে নিই প্রবলেম কি আছে কি না। প্রবলেম দেখার জন্য আমরা চলে যাব মাইক্রোস্কোপ, আমরা ফাইন্ড আউট করব। ফাইন্ড আউট বলতে এটাতে তো প্রবলেম সেরকম কিছু নেই, এর যে পিন কানেক্টার আছে ওই কানেক্টারটি কি আছে, পড়ে যাওয়ার পরে এর কানেক্টার ড্যামেজ আছে। তো ড্যামেজ সর্বপ্রথম যদি দেখাই, ডিসপ্লে কানেক্টারও ড্যামেজ আছে। অ্যান্ড এই মোবাইলের যে এই বোর্ডে যে কানেকশানটা হবে এই কানেক্টারও কি আছে, ভেঙে গেছে। তো নর্মাল যারা শুধুমাত্র কম্বো লাগাচ্ছেন তারা কিন্তু এই কাজটাকে করতে হলে আপনাদের এই কানেক্টারটা চেঞ্জ করতেই হবে। কানেক্টার চেঞ্জ না করতে পারলে তখন কিন্তু সেটটা আপনাকে রিটার্ন দিতে হবে। দেখুন, আরও ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে কানেক্টার অবস্থা এই আছে, Oppo A55 মডেল। আর এই হচ্ছে আমাদের ডিসপ্লে কানেক্টারের কন্ডিশন, ঠিক আছে? তো চলুন দুটোকেই ফার্স্ট চেঞ্জ করব। তাদের জানতে হবে যে আমাদের ডিসপ্লেটা ঠিক আছে কিনা, ঠিক আছে? তো চলুন স্টার্ট করা যাক। স্টার্ট করার আগে আমরা আমাদের বলে দেই এই মাদারবোর্ডের মধ্যে আমরা কানেক্টারটি চেঞ্জ করব। অ্যান্ড কানেক্টার চেঞ্জ করতে হলে আপনাদেরকে নতুন কানেক্টার বাই করতে হবে, নচেত আপনারা কি করতে পারেন, আপনারা কোনো এক যে স্ক্র্যাপ মাদারবোর্ডগুলো থাকে ওখান থেকে নিতে পারেন। স্ক্র্যাপ মাদারবোর্ড যেমন আমার পাশে একটা রিয়েলমি 5 বাগেরা কিছু একটা হবে, ওর স্ক্র্যাপ বোর্ড পড়ে আছে। আর আমার এটা হচ্ছে Oppo A55। দুটো কানেক্টার আমরা আগে ফার্স্টে চেক করে নেব দুটো কানেক্টার সেম আছে কিনা। যদি সেম থাকে তাহলে আমরা এটাকে চেঞ্জ করতে পারি, ঠিক আছে না? কী প্রসেসে চেঞ্জ হবে ওটা তো আমরা অবশ্যই যাব। ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, পুরো ডিটেলস থাকবে। যে পিনটা আমরা চেঞ্জ করব সেটা হচ্ছে এই পিনটি, এর মধ্যে এই পিন এটা ভিভোর আছে, একটা রিয়েলমির আছে না। যে যে ট্রিক থাকে আমরা এটাতে রাং দিয়ে করে নিলাম, অনেকে পিপিটি দিয়ে করে বাগেরা। এটা করার পরে আমরা ক্লিন করে নেব। ক্লিন করার পরে চেক করব প্রত্যেকটা বলের মধ্যে রাং সাফিসিয়েন্ট নিয়েছে কিনা। বলে রাখি, যদি পিপিডি অ্যাপ্লাই করেন বা রাং অ্যাপ্লাই করেন তো সাফিসিয়েন্ট চেক করে নেবেন যে
খুব সুন্দরভাবে আমাদের রিমুভ হয়ে গেছে। এটা খুব সুন্দরভাবে আমাদের রিমুভ হয়ে গেছে। এখন জাস্ট আমরা কি করবো, পেস্টিং করে দেবো। কিছু জিনিস আমাদের তোলার সময় মাইন্ডে থাকতেই হবে, যেটা না রাখলে নয়। আমরা প্লাস্টিকটা হিট করে রিমুভ করছি, তো ওই কন্ডিশনের প্লাস্টিক যদি মেল্ট হয়ে যায় তো আমাদের ওই কানেক্টরটা ইউজ করতে পারবো না আমরা। তো ওই কন্ডিশনে আমাদের সেফ মেথডে কাজ করতে হবে। ওই কন্ডিশনে আমরা এসএমডি ইউজ করে 2008 খুব সুন্দরভাবে হয়ে যায়, কোনো সমস্যা নেই। আমরা এটা তুলেছি 861 DW আছে, ইজিলি রিমুভ হয়ে গেছে 330 টেম্পারেচারে। চলুন এবার এটাকে আমরা বসাই এবং রেজাল্ট আমরা চেক করব। তার জন্য আমরা চলে যাব আবার মাইক্রোস্কোপের ক্যামেরাতে। এখন এখান থেকে রিমুভ করে নিয়েছি আমরা, এই বোর্ডের মধ্যে আমরা লাগিয়ে দেবো। চলুন লাগানোর জন্য সর্বপ্রথম আমরা অল্প পেস্ট দিয়ে দেবো। পেস্ট আপনি আপনার মতন ইউজ করতে পারেন। আমরা ইউজ করছি যেটা, ওটা হচ্ছে ডাউট ক্লিয়ার করে দেওয়া হলো। কি আছে এটা, সর্বপ্রথম দেখাই এখানে কোন ব্র্যান্ড 2UL যদি আসছে, 2UL এর ডেইলি সোলার ফিক্স ফ্লাক্স, ঠিক আছে। চলুন এবারে আমরা এটাকে টেস্ট করবো। খুব ইজিলি বসে গেছে। মাস্ট একটা জিনিস যেটা আমাদের চেক করতে হবে, ওটা হচ্ছে যে কানেক্টরটা আমরা যেটা বসিয়েছি, ওই কানেক্টরটাতে একটা জিনিস মাস্ট চেক করে নেবেন যে প্রত্যেকটা কানেকশান ঠিকঠাকভাবে হয়েছে কিনা। যদি কানেকশান ঠিকঠাক না হয় তাহলে কিন্তু ওটা কাজ করবে না। তো এই কন্ডিশনে কানেক্টর মাস্ট চেক করবেন যাতে, কারণ যদি কোনো একটা কানেকশান মিস থাকে তাহলে কি ওটা প্রপার কাজ করবে না। তো তার জন্য এখানে যতগুলো কানেকশান আছে ওইগুলো যেন পারফেক্ট হয়, এবং ওটা আপনাকে ভেরিফাই করতে হবে। এখানে পুরো ক্রিস্টাল ক্লিয়ার যেটা আমরা দেখতে পাচ্ছি, কানেক্টরে কোনো রকমের কোনো সমস্যা নেই। তো এটা আমরা জাস্ট ক্লিন করে দেবো এখন। হার্ড থিনার দিয়ে ক্লিন করতে হবে টোটাল, ঠিক আছে। ক্লিনিং না হলে কিন্তু সমস্যা আছে, ফুল ক্লিন করতে হবে। প্রত্যেকটা কানেকশন যেন থাকে, প্লাস হচ্ছে পুরো 40খানা কানেকশনই যেন ঠিকঠাকভাবে অ্যাটাচ হয় যে প্রসেসে দেওয়া হয়েছে। এবার জাস্ট আমরা চেক করে নেব, চেক করার পরে আমরা রেজাল্ট পেয়ে যাব, ঠিক আছে। তো ফাইনাল হচ্ছে এখন টেস্ট করা।
পাসওয়ার্ড তো আমাদের জানা নেই, বলছি পাসওয়ার্ড তো জানা নেই, তো আমি এখানে টাচিংটা চেক করবো 1 2 3। থ্যাংক ইউ। তো বেসিক টু অ্যাডভান্স মোবাইল রিপেয়ারিংয়ের জন্য অবশ্যই কমেন্ট করবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।